ଶ୍ରୀ ପ୍ରକାଶ ଦାସ ମହୋଦୟଙ୍କ ତରଫରୁ ଏବଂ ଦଳର ସମସ୍ତ ନେତୃମଣ୍ଡଳୀଙ୍କ ତରଫରୁ ଆମେ ଶ୍ରୀମତୀ ହରପ୍ରିୟା ସାହୁ ମହୋଦୟାଙ୍କୁ ବିଜୁ ଜନତା ଦଳରେ ସମ୍ମିଳିତ କରୁଛୁ। ଦଳୀୟ ଉତ୍ତରୀୟ ଦେଇ ଆମେ ତାଙ୍କୁ ସ୍ୱାଗତ କରିବୁ। ତେବେ ବିଜେଡ଼ିର ମିଶ୍ରଣ ପର୍ବ ଆପଣ ଦେଖିପାରୁଛନ୍ତି। ଶଙ୍ଖ ଭବନରୁ ଭାରତୀୟ ଜନତା ପାର୍ଟିର ନେତ୍ରୀ ଆଜି ବିଧିବଦ୍ଧ ଭାବେ ବିଜେଡ଼ିରେ ସାମିଲ ହେଉଛନ୍ତି। ଭଦ୍ରକ ବିଜୁ ଜନତା ଦଳର ଏହି ମିଶ୍ରଣ ପର୍ବକୁ ଶଙ୍ଖ ଭବନଠାରେ ଆଜି ସକାଳେ ଆଜି ଦଳ ତରଫରୁ ଆମ ସହିତ ମଞ୍ଚରେ ଅଛନ୍ତି ଦଳର ବରିଷ୍ଠ ନେତା, ଦଳର ସାଧାରଣ ସମ୍ପାଦକ, ଜେନେରାଲ ସେକ୍ରେଟାରୀ ରାଜ୍ୟର ଏବଂ କନ୍ଧମାଳ ଜିଲ୍ଲାର ଯିଏ ପର୍ଯ୍ୟବେକ୍ଷକ ଅଛନ୍ତି ଶ୍ରୀ ବିଜୟ ନାୟକ ମହୋଦୟ, ଆମେ ତାଙ୍କୁ ସ୍ୱାଗତ କରୁଛୁ। ଆମର ସହିତ ଅଛନ୍ତି ଦଳର ମିଡ଼ିଆ କୋଅର୍ଡିନେଟର ଏବଂ ପ୍ରବକ୍ତା ଡକ୍ଟର ପ୍ରିୟବ୍ରତ ମାଝୀ ମହୋଦୟ, ଆମେ ତାଙ୍କୁ ସ୍ୱାଗତ କରୁଛୁ। ଏବଂ ବିଶେଷ କରି ଏ ମିଶ୍ରଣ ପର୍ବର ଯେ ମୁଖ୍ୟ ଆକର୍ଷଣ, ଯେ ଭଦ୍ରକ ଜିଲ୍ଲାର ଜଣେ ବିଶିଷ୍ଟ ନେତ୍ରୀ, ସମାଜସେବୀ ଏବଂ ମହିଳା ସଶକ୍ତିକରଣର ଜଣେ ଉତ୍କୃଷ୍ଟ ଉଦାହରଣ, ସିଏ ହେଉଛନ୍ତି ଶ୍ରୀମତୀ ହରପ୍ରିୟା ସାହୁ ମହୋଦୟା। ଆମେ ତାଙ୍କୁ ସ୍ୱାଗତ କରୁଛୁ। ଆଜି ସେ ଭାରତୀୟ ଜନତା ପାର୍ଟିକୁ ପରିତ୍ୟାଗ କରି ଆଜି ବିଜୁ ଜନତା ଦଳରେ ଜଏନ୍ କରୁଛନ୍ତି। ମିଶ୍ରଣ ହେଉଛି ତାଙ୍କର ଆଜି ବିଜୁ ଜନତା ଦଳରେ, ସେଥିପାଇଁ କରତାଳି ସହିତ ଆମେ ସେମାନଙ୍କୁ ସ୍ୱାଗତ କରୁଛୁ, ତାଙ୍କୁ ଅଭିନନ୍ଦନ କରୁଛୁ। ତାଙ୍କ ସହିତ ତାଙ୍କର ସମର୍ଥକ ଯେଉଁମାନେ ଆସିଛନ୍ତି ତାଙ୍କୁ ମଧ୍ୟ ଆମେ ସ୍ୱାଗତ କରୁଛୁ। ଦୀପତ ହରପ୍ରିୟା ଭଉଣୀଙ୍କ ବିଷୟରେ ଶ୍ରୀମତୀ ହରପ୍ରିୟା ସାହୁ, ସେ ଭାରତୀୟ ଜନତା ପାର୍ଟିର ଭଦ୍ରକ ଜିଲ୍ଲାର ମହିଳା ମୋର୍ଚ୍ଚାର ସଭାନେତ୍ରୀ ଥିଲେ 2018ରୁ ନେଇ 2024 ପର୍ଯ୍ୟନ୍ତ, ଏବଂ ସେ ଜଣେ ଉଚ୍ଚ ଶିକ୍ଷିତା ମହିଳା। ସେ ବିଟେକ୍ କରିଛନ୍ତି, ଇଞ୍ଜିନିୟରିଂ କରିଛନ୍ତି ସିଭିଲ ଇଞ୍ଜିନିୟରିଂରେ ବିଜୁ ପଟ୍ଟନାୟକ ୟୁନିଭର୍ସିଟି ଅଫ୍ ମ୍ୟାନେଜମେଣ୍ଟ ଆଣ୍ଡ ଟେକ୍ନୋଲୋଜିରୁ। ତା ସହିତ ସେ ଅନେକ ଗୁରୁତ୍ୱପୂର୍ଣ୍ଣ ନେତୃସ୍ଥାନୀୟ କାର୍ଯ୍ୟକ୍ରମରେ ସିଏ ସମ୍ପୃକ୍ତ ରହିଛନ୍ତି। ଭାରତୀୟ ଜନତା ପାର୍ଟିର ଆଗଧାଡ଼ିର ନେତ୍ରୀ ଭାବରେ ଏବଂ ବିଶେଷ କରି ଭଦ୍ରକ ଜିଲ୍ଲାର ଭାରତୀୟ ଜନତା ପାର୍ଟିର ମହିଳା ମୋର୍ଚ୍ଚାର ସଭାନେତ୍ରୀ ଭାବରେ ସେ ଯେଉଁ ପ୍ରକାର ଭାବରେ ନାରୀ ସଶକ୍ତିକରଣକୁ ଆଗେଇଥିଲେ, ନିଶ୍ଚୟ ଆଜି ବିଜୁ ଜନତା ଦଳରେ ତାଙ୍କର ମିଶ୍ରଣ ସହିତ ବିଜୁ ଜନତା ଦଳର ସଂଗଠନ ଭଦ୍ରକ ଜିଲ୍ଲାରେ ମଜବୁତ ଆହୁରି ହେବ। ଏବଂ ବିଶେଷ କରି 2024 ନିର୍ବାଚନର ପରିପ୍ରେକ୍ଷୀରେ ଉଭୟ ଭଦ୍ରକ ଲୋକସଭା ଆସନରେ ଏବଂ ଭଦ୍ରକର ବିଧାନସଭା ଏବଂ ସମସ୍ତ 7ଟି ଯାକ ବିଧାନସଭା ଆସନରେ ବିଜୁ ଜନତା ଦଳ ବହୁ ମାର୍ଜିନରେ ଜୟଯୁକ୍ତ ହେବ, ଏହା ନିଶ୍ଚିତ କରୁଛି ତାଙ୍କର ଏହି ପ୍ରକାର ମିଶ୍ରଣ। ଏବଂ ଯେଉଁ ପ୍ରକାର ଭାବରେ ଭଦ୍ରକ ଜିଲ୍ଲାରୁ ଆସି ଅନେକ ନେତୃମଣ୍ଡଳୀ ଜଏନ୍ କରିଛନ୍ତି, ଭଦ୍ରକ ଜିଲ୍ଲା ଆମର ଆହୁରି ମଜବୁତ ହୋଇଛି। ଏହି ସମୟରେ ଦଳର ସଭାପତି ମାନ୍ୟବର ମୁଖ୍ୟମନ୍ତ୍ରୀ ଶ୍ରୀ ନବୀନ ପଟ୍ଟନାୟକ ମହୋଦୟଙ୍କ ତରଫରୁ, ଦଳର ସାଂଗଠନିକ ସମ୍ପାଦକ ଶ୍ରୀ ପ୍ରକାଶ ଦାସ ମହୋଦୟଙ୍କ ତରଫରୁ ଏବଂ ଦଳର ସମସ୍ତ ନେତୃମଣ୍ଡଳୀଙ୍କ ତରଫରୁ ଆମେ ଶ୍ରୀମତୀ ହରପ୍ରିୟା ସାହୁ ମହୋଦୟାଙ୍କୁ ବିଜୁ ଜନତା ଦଳରେ ସମ୍ମିଳିତ କରୁଛୁ। ଦଳୀୟ ଉତ୍ତରୀୟ ଦେଇ ଆମେ ତାଙ୍କୁ ସ୍ୱାଗତ କରିବୁ। ତେବେ ବିଜେଡ଼ିର ମିଶ୍ରଣ ପର୍ବ ଆପଣ ଦେଖିପାରୁଛନ୍ତି। ଶଙ୍ଖ ଭବନରୁ ଭାରତୀୟ ଜନତା ପାର୍ଟିର ନେତ୍ରୀ ଆଜି ବିଧିବଦ୍ଧ ଭାବେ ବିଜେଡ଼ିରେ ସାମିଲ ହେଉଛନ୍ତି। ଭଦ୍ରକରେ ବିଜେଡ଼ିର ବଳ ବଢ଼ିବ ଏବଂ ଏହାଦ୍ୱାରା ସମସ୍ତଙ୍କୁ ପ୍ରଥମେ ନମସ୍କାର।
বড় দুঃখর সহিত আপনার সামনে কুযাচ্ছি মু ভারতীয় জনতা পার্টির প্রাথমিক সদস্যতা পদর কাল রিজাইন করেছি। আমার মুখ্যমন্ত্রী সমস্ত প্রিয় সাদা জীবন উচ্চ বিচার শ্রীযুক্ত নবীন পট্টনায়ক জি সেই সাদা জীবন উচ্চ বিচার আদর্শে অনুপ্রাণিত হয়ে মো বিজু জনতা দলরে যোগ দেলি। কোণী দল খারাপ নুহ, ভারতের সংবিধান কু মানি নিজস্ব বিচারে এক দল গঠন হুয়ে কিছু বিচারধারা কু নিয়ে। ভারতীয় জনতা পার্টি মধ্য তার কিছু নিজস্ব বিচারধারা রে সে দল গঠন হয়েছি, কিন্তু দুঃখর বিষয় ওড়িশা বিজেপি সে বিচারধারা নাহি। ওড়িশা বিজেপি মহিলা কু সম্মান দিয়ে তার অনেক এক্সাম্পলস অছি, যেমিতিকি আপনার জাণিথিবে ওড়িশা বিজেপি রে মহিলা মানুষ মু খালি মহিলা উপরে এথিপাই হাইলাইটেড করে কহুছি কি মহিলা মানুষ ওড়িশা বিজেপি রে নেতা মানে তাঙ্কর নিজস্ব প্রচার কার্যরে লগান্তি, তার এক্সাম্পল দেওয়া কিছু আবশ্যক নাই আপনার, কিন্তু আপনার নিজে দেখুন বিজু জনতা দল কত টিকেট দিয়েছি মহিলা মানুষ, কিন্তু ভারতীয় জনতা পার্টি কত টিকেট দিয়েছি মহিলা মানুষ। মু আজ্ঞা সমাজসেবা করা আসিলি, তাপরে মোদিজী আদর্শে অনুপ্রাণিত হয়ে মু ভারতীয় জনতা পার্টি যোগ দিয়েছিলি, কিন্তু ওড়িশা বিজেপি রে টোটালি ওল্টা মু দেখিলি। এহা সত্য ধ্রুব সত্য, ওড়িশা বিজেপি রে কোনোসি বিচারধারা নাহি। আউ দেখিবাকু গলে ওড়িশা বিজেপি রে যে তুঙ্গ নেতা বুলাউছন্তি, যে মানে তুঙ্গ নেতা ওড়িশা বিজেপি রে সেমানে নিজর যে এক যে কুহতিনি কৃতদাস গোমাস্তা চাটুকার গোষ্ঠী নির্মাণ করতে, সেমানে কেবে নেত্রী নেতা নির্মাণ করা চাহান্তি। আউ সাদা জীবন উচ্চ বিচার আমার মুখ্যমন্ত্রী শ্রী নবীন পট্টনায়ক জি ত্যাগ তপস্যা নিষ্ঠা নিজকে সমর্পি দেইথিবা আমার বিকে পাণ্ডিয়ান স্যার জি, ওড়িশা বিজু যুব জনতা দলর যুব মানসর প্রতীক ডক্টর প্রণব প্রকাশ দাস জি, এবং যেহেতু মো ভদ্রকরে ভদ্রকর বিজু জনতা দলর নেতা প্রফুল্ল সামল জি, বিষ্ণুব্রত রাউতরায় জি এবং ব্যোমকেশ ভাই সঞ্জীব ভাই মো সামনে উপস্থিত অনেক বিজু জনতা দলর আপনার যুব রাজ্য যুব সম্পাদক লুলু ভাই প্রিয়ব্রত ভাই সেমানকর সবু যে তাঙ্ক দলর কার্যকর্তাঙ্ক প্রতি যে আত্মীয়তা সে সব দেখি মু আজ বিজু জনতা দলরে যোগ দেবি। জয় মা ভদ্রকালী, জয় জগন্নাথ, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। অনুরোধ করিবি আমার সহিত দলর বরিষ্ঠ নেতা শ্রী বিজয় নায়ক মহোদয় অনেক শ্রী দীপক, আজ বিজু জনতা দলর এই মিশ্রণ কার্যক্রমে শঙ্খ ভবনে আয়োজিত এই কার্যক্রম সভাপতিত্ব করছেন মাননীয় সাংসদ দলর রাষ্ট্রীয় প্রবক্তা সস্মিত পাত্র মহোদয় এবং আমার মিডিয়া সংযোজক মুখপাত্র শ্রী ডক্টর প্রিয়ব্রত মাঝি মহোদয় এবং আজ আমার সহিত দলরে বিজু জনতা দলরে সামিল হয়ে ভদ্রক জেলার জনে তুঙ্গ মহিলা নেত্রী এবং জন ভাল সুসংগঠিকা যে আমার সহ আজ সামিল হয়েছেন হরপ্রিয়া সাহু, যে কি মহিলা মোর্চার সভাপতি লে সে আজ বিজেপি প্রত্যাখ্যান করে কিভাবে ভাবে বিজেপি দলর মহিলা মানক প্রতি কিভাবে সম্মান রয়েছে সে সম্পর্কে সে আপনার বিস্তৃত ভাবে কুলে এবং মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত নবীন পট্টনায়ক চিন্তাধারা কার্যক্রম দলর নীতি আদর্শে অনুপ্রাণিত হয়ে সে আজ বিজু জনতা দলের সামিল হয়েছিল তাঁর স্বাগত করছি এবং বিজু জনতা দল আসন্তা এক তারিখে যে নির্বাচন হব সে নির্বাচনে মাননীয়
সাংসদ বর্তমান সাংসদ প্রার্থী মঞ্জুলতা মন্ডল এবং বিধায়ক প্রার্থী প্রফুল্ল সামলঙ্ক আরম্ভ করে সমস্ত ভদ্রক জেলার পাঁচগোটি বিধানসভায় যে প্রার্থী রয়েছেন বিজু জনতা দলর বিষ্ণুপ্রদ রায় এবং ডক্টর জমলেশ রায় আমার সঞ্জীব মল্লিক আরম্ভ করে সমস্ত কিভাবে ভাবে বিপুল সংখ্যার ভোটে জয়যুক্ত করা যাই পাব সে দিকে সে কাম করবে এবং বিশেষ করে মহিলা সংগঠন কু এই অল্প সময় থেকে সে তাঁর যে রয়েছে প্রভাব রয়েছে জেলার মহিলা কার্যকর্তা এবং মহিলা সংগঠন উপরে সে তাকে বিজু জনতা দল সপক্ষে কামে লগাইবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী ষষ্ঠ থর মুখ্যমন্ত্রী করে ওড়িশার ওড়িশাবাসী সেবা করার যে সংকল্প সে নিয়ে আজ দলের মিশিছেন এবং সে নিজে স্বীকার করেছেন বিজু জনতা দল নেতা প্রিয় নেতা নবীন পট্টনাক এবং আমার কয়েকটি অধ্যক্ষ কিভাবে কার্যক্রম রয়েছে তাকে আগামী দিনে আগেই নেবে এবং দলের সাংগঠনিক সম্পাদক প্রণব প্রকাশ দাস যে কার্যক্রম রয়েছে সাংগঠনিক কার্যক্রম সে দিকে কার্য করবে। ধন্যবাদ। মু অনুরোধ করবি দলর প্রবক্তা এবং মিডিয়া কোঅর্ডিনেটর ডক্টর প্রিয়ব্রত মাঝি মহোদয় সে তাকে ধন্যবাদ অর্পণ করছি। মুখ্যমন্ত্রী করছি চিন্তাধারা অনেক মুখ্যমন্ত্রী করিবার সাহায্য হব আজ প্রিন্ট আউট ইলেকট্রোনিক মিডিয়া এই জয়নিক কভার করতে বহুত ধন্যবাদ। নমস্কার।